গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ কি সুন্দর আজকে সকালের ওয়েদারটা। তো আজকে আমরা সকালবেলা ঘুরতে ঘুরতে চলে এসেছি একটু আমাদের জমির দিকে। সেখানে লাগানো আছে, দেখতেই পাচ্ছ, এই যে সুন্দর করে গাজর গাছ বেরিয়েছে। কিছুদিনের মধ্যেই গাজর হয়ে যাবে। কি সুন্দর হয়েছে গাছগুলো। তার সাথে লাগানো আছে একটু ধনে গাছ। এই দেখো, ধনে পাতা বেরিয়েছে। গাছগুলো আর একটু বড় হবে। এইখানে লাগা আছে পেঁয়াজের চারা। পেঁয়াজ কলি হয়ে যাবে কিছুদিন পরে। পেঁয়াজ কলিটা খেতে খুব সুন্দর হয়। ওই দিকে দেখতে পাচ্ছ বাঁধাকপি লাগানো আছে। এই যে তার ধারে ধারে টমেটো গাছ আছে। টমেটো গাছেও টমেটো ধরতে লেগে গেছে। আর এইদিকে আছে বেগুন গাছ। বেগুন গাছেও ফুল এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখনও সেভাবে বেগুন ধরতে শুরু করেনি, আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। এই যে বাঁধাকপিগুলো দেখো তো কি সুন্দর বাড়তে লেগেছে। এই যে টমেটো ধরে আছে। এইবার এইদিকে সর্ষে গাছ। এই যে একটা দুটো করে ফুল আসতে শুরু করেছে। পুরোটা যখন ফুল হবে খুব সুন্দর লাগবে দেখতে। এইবার আমরা যাচ্ছি রসুনের জমিতে। এই যে দেখতে পাচ্ছ রসুন লাগানো হয়েছে। কি সুন্দর হয়ে আছে রসুন গাছগুলো। এই পাশে আরও পেঁয়াজ গাছ লাগানো আছে। এইবার বন্ধুরা এই যে আলুর গাছও বেরিয়ে গেছে। আরও বড় হবে, তারপরে আলু হবে। আর ওই পাশে দেখতে পাচ্ছ বন্ধুরা লঙ্কার গাছ লাগানো আছে। সো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে সবাই জানিও। এই যে আমার চারিদিকে সবুজে সবুজ পুরো। আর সকালে হালকা হালকা কুয়াশা ভাব আছে। আর ওই যে বাবা মেয়ে দাঁড়িয়ে আছে।